আমরা কি হেঁটে হেঁটে যাবো? গাড়ি কোথায় আমাদের? অভিজিৎ জানে। অভিজিৎ ওই তো গাড়ি। কি করে? চলো, আমাদের বাজেট এত কম হয়ে গেছে। কি করছো? আজকে 1 মাসের মধ্যে একটা ভালো কেস এসেছে। হ্যাঁ, সেটাকে তোমরা ভালো করে হ্যান্ডেল করতে পারছো না। আমরা সাইকেল নিয়ে যাবো কেস সলভ করতে, এরপরে আমরা কেস পাবো। চালাবে কে? তুমি চালাও। চালাও চালাও। আমি এসিবি বলে কথা। চলো শান্ত। আরে আমার সাইকেলে বলি যে ওই তুমি আমার সাইকেলে কাই উঠু। তুমি জানো আমরা কে? জানো আমরা সিআইডি থেকে বলছি। বালের সিআইডি? ও কি বলছে? সাইকেল চুরি করলে পালিয়ে যায় সিআইডি। চল লাভ সাইকেল লাভ। কি করে?